রক্ত সংকট মেটাতে দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও শিলিগুড়ি টাউন তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি আধিরনের সহযোগিতায় শিলিগুড়ি কলেজ গেটের সামনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিনে রক্তদান শিবিরে কলেজ পড়ুয়ারা সহ স্থানীয়রা রক্তদান করেন। এদিনে শিবিরে 104 ইউনিট রক্ত সংগৃহীত হয়। সংগৃহীত রক্ত শিলিগুড়ি তরাই লায়ন্স ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে। এদিনে শিবিরে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিলি শীল সিনহা, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্যরা। ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম। একেবারে আমাদের যারা উত্তরসূরি তারা আজকে একটা উদ্যোগ নিয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে এবং দার্জিলিং জেলা সমতল ছাত্র পরিষদের উদ্যোগে টাউন তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় এবং তাদের উদ্যোগেই আজকে এই রক্তদান শিবির এখানে করা হচ্ছে। আমরা তাদের কুর্নিশ জানাই আর তাদের সাধুবাদ জানাই যে এই যে ছাত্র সমাজ যেভাবে এগিয়ে এসছে, অর্থাৎ ছাত্ররাই আমাদের আগামীর ভবিষ্যৎ এবং মানুষের পাশে দাঁড়াবার যে প্রয়াস সেটা আর তাদের যারা উত্তরসূরিরা তারা আবার তাদের কাছ থেকে শিখছে। এবং অনেকেই রয়েছে যে একটা ভয়ভীতি থেকে যায় যে রক্তদান শিবিরগুলোতে আমরা বিশেষ করে মহিলারা, আজকে আমরা এখানে মহিলা ছাত্রীদেরও আমরা ছাত্রীদেরকেও দেখছি ছাত্রদের পাশাপাশি ভীষণভাবে তারা অগ্রণী ভূমিকা নিয়েছে এবং তারা তাদের সাথে কম্পিটিশনে রক্তদান করছে। এটা একটা ভীষণ ভালো লাগার একটা বিষয়। এবং অনেক সময় আমরা দেখি ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের একটা সংকট থেকে যায়, সেটা যাতে না থাকে আগামী দিন বিভিন্নভাবে আজকে টাউন ছাত্র পরিষদের উদ্যোগে হচ্ছে, আগামী দিন ব্লকগুলোতেও যাতে হয় সেইভাবে আমরা বলবো। এবং আবার বলছি তাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এভাবে মানুষের পাশে দাঁড়াবার জন্য। 100-র উপরে হয়েছে, ইতিমধ্যে তো 60 মনে পেরিয়ে গেছে, আমাদের 100 টার্গেট রয়েছে। তো সকাল থেকে এখানে অনেকটা সময়ের আগেই অনেকটা টার্গেট আমাদের যতটা আমরা আশা করছিলাম তার থেকে বেশি স্বতঃস্ফূর্ততার সাথে সকলে এখানে যোগদান করছে। এটা লায়ন্স ক্লাবে দেওয়া হবে। 50,000 लोगों को अपनी मंजिल से है जोड़ा। नई उत्साह के साथ आए हैं फिर से थामने आपका हाथ। श्री शांति होंडा।